হ্যালো প্রিয় স্টুডেন্ট, ক্লাস 7। আমি আজ তোমাদের দ্য বুক অফ নেচারের ইউনিট 2টা পড়াবো। আগে আমি তোমাদের ইউনিট 1 পড়িয়েছিলাম। তোমাদের যার যা অসুবিধা আছে তোমরা ইউনিট 1 থেকে দেখে নিতে পারো। কেমন? আজ চলো আমরা একসাথে ইউনিট 2টা পড়ি। কেমন? লেটস কন্টিনিউ। চলো শুরু করি। ইউ রিড হিস্ট্রি ইন বুকস। তুমি পড়েছো ইতিহাস বইয়েতে। বাট কিন্তু ইন ওল্ড টাইমস, পুরনো সময়ে বা প্রাচীন সময়ে, যখন মেন ডিড নট এক্সিস্ট, মানে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, সিওরলি নিশ্চিত রূপে নো বুকস, কোনো বই কুড হ্যাভ বিন রিটেন, লেখা হয়েছিল না। হ্যাঁ, এখানে দেখো ওল্ড টাইমস, ওল্ড মানে প্রাচীন সময়, ওল্ড টাইমস মানে প্রাচীন সময়, মেন মানে মানুষ, এক্সিস্ট মানে হলো অস্তিত্ব ছিল না। আমি কিন্তু যখন পড়ছি প্রতিটা শব্দেরই মানে তোমাদের জানানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে শুনবে। শিওরলি নিশ্চিত রূপে, নো বুকস কোনো বই, কুড হ্যাভ বিন রিটেন লেখা হয়েছিল না। তারপরে কি বলছে, হাউ কিভাবে, দেন ক্যান উই ফাইন্ড আউট আমরা খুঁজে পাবো, হোয়াট হ্যাপেন দেন কী ঘটেছিল তখন। তার মানে এখানে বলতে চাইছে তখন প্রাচীন সময়ে যদি কোনো মানুষ, যখন পৃথিবীর সৃষ্টি হয় তখন যদি কোনো মানুষই পৃথিবীতে ছিল না, তাহলে কিভাবে আমরা জানতে পারবো তখন পৃথিবীতে কি কি ঘটনা ঘটেছিল। দেখো, উই ক্যান নট মেয়ারলি, আমরা শুধুমাত্র সিট ডাউন বসে বসে অ্যান্ড ইমাজিন ভাবতে পারি না, এভরিথিং মানে সমস্ত কিছু, উই ক্যানট আমরা পারি না, মেয়ারলি শুধুমাত্র, সিট ডাউন বসে বসে, অ্যান্ড ইমাজিন ভাবতে, এভরিথিং মানে কি সমস্ত কিছু। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, দিস উড বি এটা হতো না খুব মজার, মানে উডবি মানে হতো, ঠিক আছে। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, এটা হতো খুবই মজার, ফর যদি উই কুড ইমাজিন আমরা ভাবতাম, এনিথিং মানে আমরা যা কিছু কল্পনা করতাম, এনিথিং মানে যা কিছু বা যে কোনো কিছু কল্পনা করতাম, উই ওয়ান্টেড টু আমরা যা কিছু চাইতাম। কেমন মানে এটা কতই না মজার হতো যদি আমরা যা কিছুই কল্পনা করতাম, যা কিছু চাইতাম, উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস, মানে এটা তৈরি করতো দ্য মোস্ট বিউটিফুল একটা সুন্দর বা সব থেকে সুন্দর ফেয়ারি টেলস মানে রূপকথার গল্প। মানে আমরা যা কিছু ভাবতাম, যা কিছু কল্পনা করতাম, সেটা থেকে যদি সেটাই ঘটতো তাহলে কি মজার না হতো, এইভাবে একটা তৈরি হয়ে যেত রূপকথার গল্প। বাট কিন্তু দিস নিড নট টু বি ট্রু, এটা সত্য হবার প্রয়োজন নেই, নিড মানে প্রয়োজন বা দরকার, নট নেই, হ্যাঁ, উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, মানে এটা যে কোনো ঘটনার উপর ঘটে না বা তৈরি হয় না, দ্যাট উই হ্যাড সিন, যেটা উই হ্যাড সিন আমরা যেটা দেখেছি, মানে আমরা যেটাই দেখেছি সেই ঘটনাগুলোর উপরেই এটা তৈরি হবে এরকম দরকার নেই। বাট কিন্তু অলদো যদিও, উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, মানে সেই সময় কোনো বইই লেখা হয়েছিল না, অলদো মানে যদিও। ফর্চুনেটলি মানে সৌভাগ্যবশত, উই হ্যাভ সাম থিংস আমাদের আছে এমন জিনিস, হুইচ মানে যেটা, টেল আস বলে আমাদের, এ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, মানে একটা বই যা কিছু বলে তা সমস্ত কিছু আমাদের জানায় বা বলে, গ্রেট ডিল আমাদেরকে সেই তথ্য প্রদান করে। কেমন? তারপরে কি বলছে, উই হ্যাভ রক্স, তাহলে আমাদের কাছে এবার বলছে যে আমাদের কাছে এমন কিছু জিনিস আছে, আমাদের কাছে তখন হয়তো বই ছিল না কিন্তু এমন কিছু জিনিস ছিল যেটা থেকে আমরা অনেক কিছু জানতে পারতাম। তাহলে এবার সেগুলো কি আমরা সেটা জানবো। উই হ্যাভ আমাদের আছে, রক্স পাথর বা শিলা, অ্যান্ড মাউন্টেন্স পর্বত, অ্যান্ড সিস মানে কি সমুদ্র, অ্যান্ড স্টার্স নক্ষত্র, অ্যান্ড রিভার্স অ্যান্ড ডিজার্টস, অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিম্যালস মানে নদী এবং জীবাশ্ম, ওল্ড অ্যানিমেলস মানে প্রাচীন পশুদের, প্রাচীন সময়ের পশুদের যে দেহাবশেষ তাকে বলা হয় ফসিলস। দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্টস আর্লি স্টোরি, দেশ মানে এগুলোই, অ্যান্ড আদার লাইক থিংস এবং এগুলোর মতো অনেক জিনিস, আর আওয়ার বুকস আমাদের বইয়ের মতো, ফর দ্য আর্টস আর্লি স্টোরি মানে বলে পৃথিবীর শুরুর গল্প। তাহলে কি এইগুলো হলো এক একটা বইয়ের সাথে তুলনা করেছে, থিংস আর আওয়ার বুকস এইগুলো এবং এগুলোর মতো কিছু জিনিস আছে যেগুলো হলো আমাদের বই, বলছে আর আওয়ার বুকস এগুলো হলো আমাদের বই, ফর দ্য আর্টস পৃথিবীর, আর্লি স্টোরি বলে শুরুর গল্প। ঠিক আছে, তাহলে এখানে কি কি বইগুলোর কথা বলা হয়েছে, রক্স, মাউন্টেন, সি, স্টার্স এসেট্রা। কেমন?
তারপরে কি বলছে, অ্যান্ড এবং দ্য উই হ্যাভ আমাদের আছে রক্স পাথর, অ্যান্ড মাউন্টেন পাহাড়, অ্যান্ড সিস সমুদ্র, অ্যান্ড স্টার্স মানে নক্ষত্র, অ্যান্ড রিভার্স নদী, অ্যান্ড ডিজার্টস ডিজার্টস মানে মরুভূমি, অ্যান্ড ফসিল জীবাশ্ম অফ অল্ড অ্যানিমালস মানে প্রাচীন পশুদের। কেমন? তাহলে কি এখানে বলেছে যে আমাদের এমন কিছু বই আছে, প্রকৃতির যে বইগুলোর কথা বলেছে, যা থেকে আমরা জানতে পারবো সেই প্রকৃতির বইগুলো কি কি। সেই প্রকৃতির বইগুলো বা প্রকৃতির এলিমেন্টস হলো কী কী এলিমেন্টসগুলোর কথা এখানে বলা হয়েছে, রক্স পাহাড় পর্বত সমুদ্র, হ্যাঁ, নক্ষত্র, নদী, মরুভূমি, জীবাশ্ম, এগুলো থেকে আমরা মানে এমন কিছু জানতে পারবো যা একটা বইয়ের শিক্ষা দেয়। একটা বই যা কিছু শিক্ষা দেয় এগুলো আমাদের সেই শিক্ষাই দিতে পারে, এগুলো হলো প্রকৃতির বই। ঠিক আছে? তারপরে বলছে দিস অ্যান্ড আদার লাইক থিংস, এগুলো এবং এগুলোর মতো অনেক জিনিস আর আওয়ার বুকস ফর দ্য আর্টস আর্লি স্টোরি, আমাদের বইয়ের মানে ফর দ্য আর্টস মানে পৃথিবীর আর্লি স্টোরি শুরুর গল্প বলে। ঠিক আছে? এগুলো মানে এগুলো বলতে কোনগুলো, এই যে রক্স মাউন্টেন সি স্টার্স রিভার, হ্যাঁ, ডিজার্টস, এই যে এগুলো এবং এগুলোর মতো এমন জিনিস আছে আর আওয়ার বুকস আমাদের বইয়েতে মানে আমাদের প্রকৃতির বইয়েতে ফর দ্য আর্টস আর্লি স্টোরি, যা কিছু পৃথিবীর শুরুর গল্প আমাদের জানায়। কেমন? মানে পৃথিবী সম্পর্কে আমাদের জানতে সাহায্য করে। অ্যান্ড এবং দ্য রিয়েল ওয়ে প্রকৃত পথ টু আন্ডারস্ট্যান্ড বুঝতে মানে বোঝার জন্য প্রকৃত পথ হলো দি স্টোরি ইজ নট মেয়ারলি টু রিড অ্যাবাউট ইট ইন আদার পিপলস বুকস। মানে কি বলছে যে অ্যান্ড এবং দ্য রিয়েল ওয়ে প্রকৃত পথ টু আন্ডারস্ট্যান্ড বোঝার দি স্টোরি এই গল্পটা ইজ নট মেয়ারলি শুধুমাত্র টু রিড পড়লেই হবে না, ইন আদার পিপলস বুকস মানে অন্যান্য মানুষের বইয়েতে শুধুমাত্র পড়লেই হবে না, বাট কিন্তু টু গো আমাদের যেতে হবে টু দ্য গ্রেট বুক অফ নেচার ইটসেলফ প্রকৃতির মহান গ্রন্থের কাছে। প্রকৃতির যে নিজের গ্রন্থ, প্রকৃতির নিজের মহান গ্রন্থ যে আছে, যে বই আছে, সেই প্রকৃতির বই থেকে আমাদেরকে প্রকৃতটা জানতে হবে। অর্থাৎ প্রকৃতির বইয়েতে যে রক্স মাউন্টেন সি স্টার্স রিভার্স ডিজার্টস ফসিলস আছে, এরকম যে আরও অনেক মেনি থিংস আছে, সেখান থেকে আমরা জানতে পারবো যে প্রকৃতির কথা পৃথিবীর গল্প, সেগুলো আমরা বুঝতে পারবো বা জানতে পারবো, সেটাই প্রকৃত পথ। ইউ উইল আই হোপ আমি আশা করি soon being to learn how to read this story from the rocks and mountain মানে ইউ উইল এখানে ফিউচার টেন্সে আছে। ইউ ইউ আই হোপ মানে আমি আশা করি, ইউ উইল সুন তুমি শীঘ্রই, বিং শুরু করবে, টু লার্ন পড়তে, হাউ টু রিড কীভাবে পড়তে হয়, বা লার্ন মানে হচ্ছে শেখা, তুমি শীঘ্রই শেখা শুরু করবে, হাউ টু রিড কীভাবে পড়তে হয়, দি স্টোরি এই গল্পটা, ফ্রম দ্য রক্স শিলা থেকে, অ্যান্ড মাউন্টেন এবং পর্বত থেকে। এখানে জওহরলাল নেহেরু তার মেয়েকে বলছে যে আমি আশা করছি ইউ উইল সুন তুমি শীঘ্রই, বিং শুরু করবে, টু লার্ন শেখা, হাউ টু রিড কীভাবে পড়তে হয়, দি স্টোরি এই গল্প, ফ্রম দ্য রক্স পাথর থেকে, অ্যান্ড মাউন্টেন্স পর্বত থেকে। ইমাজিন ভাবতে পারো, হাউ ফ্যাসিনেটিং ইট ইজ কতই না চমৎকার হবে এটা। Every little stone that you see laying in the road or on the mountain side may be a little page in nature's book and may be able to tell you something if you only knew how to read it. তাহলে এবার এটার মানে কি বলছে আমরা দেখি। এভরি লিটল স্টোন প্রত্যেকটি ছোট্ট পাথর, দ্যাট যেটা ইউ সি তুমি দেখছো, লাইং মানে কি পড়ে আছে, ইন দ্য রোড রাস্তার ধারে, ইন দ্য রোড মানে রাস্তার উপরে, অর অন দ্য মাউন্টেন সাইড এবং পাহাড়ের পাশে, মেবি হতে পারে, এ লিটিল পেজ একটা ছোট্ট পৃষ্ঠা, পেজ মানে কি পৃষ্ঠা বা পাতা, ইন নেচার্স বুক অর্থাৎ প্রকৃতির বইয়ের, অ্যান্ড এবং মেবি অ্যাবল টু টেল ইউ অর্থাৎ মেবি হতে পারে, অ্যাবল মানে সক্ষম, টু টেল ইউ তোমাকে বলতে, সামথিং কোনো কিছু, ইফ ইউ মানে যদি তুমি, অনলি কেবলমাত্র, নিউ মানে জানো, হাউ টু রিড ইট এটাকে কিভাবে পড়তে হয়, ইট মানে এটা বা ইহাকে, হাউ মানে কিভাবে, টু রিড অর্থাৎ পড়তে হয়। কেমন? টু বি অ্যাবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ তুমি যদি যে কোনো ভাষা পড়তে সক্ষম হলে,
মানে যে কোনো ভাষা পড়তে সক্ষম হতে হলে হিন্দি আর উর্দু, অর্থাৎ হিন্দি অথবা উর্দু অথবা ইংলিশ অথবা ইংরেজি, ইউ হ্যাভ টু লার্ন, তোমাকে অবশ্যই পড়তে হবে ইটস অ্যালফাবেট, এটার বর্ণমালা। অ্যালফাবেট মানে বর্ণমালা। সুতরাং অলসো ইউ মাস্ট লার্ন, তুমি অবশ্যই পড়বে দ্য অ্যালফাবেট অফ নেচার, অর্থাৎ প্রকৃতির বর্ণমালা। তাহলে যে কোনো ল্যাঙ্গুয়েজ কি, যেমন আমাদের বাংলা পড়তে গেলে যেরকম বাংলা ভাষার অ্যালফাবেট অর্থাৎ বর্ণমালা জানতে হয়, হিন্দি জানতে গেলে যেমন হিন্দির বর্ণমালা জানতে হয়, ইংলিশ জানতে গেলে যেমন ইংলিশের বর্ণমালা জানতে হয়, তেমনি প্রকৃতি সম্পর্কে পড়তে গেলেও প্রকৃতির একটা নিজস্ব বই, তার অনেক পৃষ্ঠা আছে। সেই পৃষ্ঠার মধ্যে যেরকম রক সম্পর্কে পৃষ্ঠা আছে, হ্যাঁ, মাউন্টেন সম্পর্কে পৃষ্ঠা আছে, হ্যাঁ, ছোটো নুড়ি পাথর সম্পর্কে পৃষ্ঠা আছে। এই যে পৃষ্ঠাগুলো আমাদের জানতে হলে আমাদের আগে কি জানতে হবে? নেচারের অ্যালফাবেট অর্থাৎ প্রকৃতির বর্ণমালা। কেমন? বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি, অর্থাৎ তোমাকে তার গল্প পড়ার পূর্বে, বিফোর মানে পূর্বে, ইউ ক্যান রিড মানে তুমি পারো পড়তে হার স্টোরি তার গল্প, ইন হার বুকস তার বইয়েতে। হার বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে আমরা বুঝতেই পারছি যে এখানে নেচারের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ নেচারের বইয়েতে। অফ স্টোন অ্যান্ড রক্স অর্থাৎ পাথর এবং শিলা সম্পর্কে, অর্থাৎ পাথর এবং শিলা সম্পর্কে তার বইয়েতে পড়তে গেলে আগে আমাকে কি জানতে হবে? যে নেচারের অ্যালফাবেটটা জানতে হবে। ইভেন এমনকি নাও এখন, পারহ্যাপস সম্ভবত, তুমি নিউ ইট লিটিল হাউ টু রিড দিস, অর্থাৎ তুমি এটাকে পড়তে পারছো, ঠিক আছে। নো মানে জানো, এ লিটিল হাউ টু রিড ইট মানে এ লিটিল হাউ টু রিড ইট, কীভাবে এটাকে পড়তে হয়। আবার আমি এখানটার একবার বলছি, ভালো করে শোনো। ইভেন এমনকি নাও এখন, পারহ্যাপস সম্ভবত, পারহ্যাপস মানে সম্ভবত, ইউ নো আ লিটিল হাউ টু রিড ইট, ইউ নো মানে তুমি জানো, আর লিটিল হাউ টু রিড ইট অর্থাৎ অল্প করে তুমি পড়তে এটাকে, মানে এখন কিভাবে এটা পড়তে হয় তুমি জানতে পেরেছো কিছুটা। কেমন? ইফ ইউ সি এ লিটিল রাউন্ড শাইনি পিপল, ইফ ইউ যদি তুমি সি দেখো, আর লিটিল রাউন্ড শাইনি পিপল, লিটিল মানে কি ছোট্ট, গোলাকার, শাইনি মানে উজ্জ্বল, পিপল মানে হলো নুড়ি পাথর, পিপল মানে নুড়ি পাথর। ডাজ ইট নট টেল ইউ সামথিং, হ্যাঁ, এটা বলছে কি ডাজ ইট নট টেল ইউ সামথিং, এটা তোমাকে কোনো কিছুই বলে না। হাউ ডিড ইট গেট রাউন্ড, এটা কিভাবে রাউন্ড অর্থাৎ গোলাকার হলো, অ্যান্ড স্মুথ মসৃণ, অ্যান্ড শাইনি এবং চকচকে, উইদাউট এনি কর্নার্স অফ রাফ এজেস, উইদাউট এনি কর্নার্স মানে কোনো রকম কর্নার ছাড়াই, আর রাফ এজেস অর্থাৎ কোনো রকম রাফ বলতে কি বোঝাচ্ছে? খসখসে, খসখসে প্রান্তভাগ ছাড়াই, ঠিক আছে। ইফ ইউ ব্রেক এ বিগ রক, ইফ ইউ যদি তুমি ব্রেক ভাঙো, এ বিগ রক একটা পাথরকে, ইন্টু স্মল বিটস মানে ছোট্ট অংশে, বিটস মানে কি অংশ, অর্থাৎ পাথরের একটা টুকরো বা অংশ। ইচ বিট প্রতিটা টুকরো, ইজ রাফ হয় অমসৃণ, হ্যাঁ, অ্যান্ড এবং হ্যাজ কর্নার্স তার থাকে কর্নার্স মানে কোণযুক্ত, হ্যাঁ, অমসৃণ কোণযুক্ত, অ্যান্ড রাফ এজেস এবং খসখসে প্রান্তভাগ থাকে। কেমন? ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পেবেল, ইট ইজ নট এটা হয় না, অ্যাট অল লাইক এ রাউন্ড মানে গোলাকার মসৃণ নুড়ি পাথরের মতো, লাইক মানে মতো, অর্থাৎ এটা কখনোই গোলাকার মসৃণ নুড়ি পাথরের মতো হতে পারে না। সুতরাং একটা মানে বড় পাথরকে ভাঙলে তার যে টুকরোটা পাওয়া যায় সেটা কখনোই গোলাকার মসৃণ আর মানে হয় না। পিবেল মানে কি নুড়ি পাথরের মতো। হাউ দেন ডিড দ্য পিবেল বিকেম সো রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি, তাহলে কীভাবে দেন তারপর ডিড দ্য পিবেল অর্থাৎ নুড়ি পাথরটি বিকেম হয়ে উঠলো সো রাউন্ড মানে খুব গোলাকার, অ্যান্ড স্মুথ মসৃণ, অ্যান্ড শাইনি এবং চকচকে। ইট উইল টেল ইউ এটা তোমাকে বলে ইটস স্টোরি এটার গল্প। ইফ ইউ হ্যাভ গুড আইস যদি তোমার থাকে, ইফ ইউ যদি তোমার হ্যাভ মানে থাকে, গুড আইস অর্থাৎ ভালো চোখ, টু সি দেখার জন্য, অ্যান্ড এবং ইয়ার্স কান, টু হেয়ার ইট অর্থাৎ এটাকে শোনার জন্য, অর্থাৎ তোমার যদি দেখার জন্য ভালো চোখ এবং শোনার জন্য ভালো কান থাকে তাহলেই তুমি এটা সম্পর্কে জানতে পারবে। ইট টেলস ইউ এটা বলে তোমাকে, দ্যাট ওয়ান্স আপন এ টাইম একদা এক সময় ছিল, ইট মে বি লং এগো বা বহু বছর আগেও হতে পারে, ঠিক আছে, মানে ইট মে বি এটা হতে পারে লং এগো মানে বহু পূর্বে,
ইট ওয়াজ এ বিট অফ এ রক, ইট ওয়াজ এটা ছিল আ বিট অফ এ রক অর্থাৎ একটা শিলা বা পাথরের টুকরো, কেমন, জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক from a big rock or stone with plenty of edges and corners। অর্থাৎ এখানটা কি বলছে দেখো, জাস্ট লাইক দ্য বিট অর্থাৎ এই টুকরোটা ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক অর্থাৎ একটা বড় পাথর থেকে ভেঙে যে টুকরোটা পাওয়া যায়, অর কিংবা স্টোন উইথ প্ল্যান্টি মানে হচ্ছে প্রচুর পাথরের টুকরোকে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। স্টোন উইথ প্ল্যান্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স অর্থাৎ কোণ এবং খসখসে কোণযুক্ত প্রচুর পাথরের টুকরোর মতো, ঠিক আছে। জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ অর্থাৎ একটা পাথরকে ভাঙলে যে টুকরো পাওয়া যাবে বা অসংখ্য পাথরের টুকরো পাওয়া যাবে, সেটা কীরকম হবে, কর্নার্স এবং এজেস যুক্ত হবে, কেমন, কর্নার এবং এজেস যুক্ত প্রচুর পাথরের টুকরোর মতো। প্রবাবলি ইট রেস্টেড, প্রবাবলি মানে হলো সম্ভবত, ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড, ইট রেস্টেড মানে কি পড়েছিল বা বিশ্রাম নিচ্ছিল, অন সাম মাউন্টেন সাইড অর্থাৎ কোনো পর্বতের পাশে, ঠিক আছে। প্রবাবলি সম্ভবত এটা পড়েছিল কোনো পর্বত বা পাহাড়ের পাশে। দেন তারপর কেম দ্য রেইন অর্থাৎ বৃষ্টি এলো, অ্যান্ড ওয়াশ ধুয়ে নিয়ে গেল, ওয়াশড মানে কি ধুয়ে নিয়ে যাওয়া, ধুয়ে নিয়ে গেল ইট ডাউন নিচে, টু দ্য লিটল ভ্যালি অর্থাৎ ছোট্ট উপত্যকায়, লিটল ভ্যালি মানে ছোট্ট উপত্যকা, হায়ার যেখানে ইট ফাউন্ড এ মাউন্টেন, হায়ার যেখানে ইট ফাউন্ড মানে এটা খুঁজে পেল, আ মাউন্টেন অর্থাৎ একটি পর্বতের স্ট্রিম মানে ঝর্ণা অর্থাৎ পর্বতের ঝর্ণা খুঁজে পেল, হুইচ যেটা পুস্ট মানে হলো ধাক্কা দেওয়া, ইট অন অ্যান্ড অন অর্থাৎ মানে বারবার ধাক্কা দিতে থাকলো, টিল ততক্ষণ পর্যন্ত, ইট রিচড এ লিটল রিভার অর্থাৎ যতক্ষণ না এটা একটা পৌঁছালো ছোট্ট নদীতে, রিচড মানে পৌঁছানো, ঠিক আছে, পৌঁছালো এ লিটল রিভার অর্থাৎ কি ছোট্ট নদীতে, অ্যান্ড এবং দ্য লিটল রিভার ছোট্ট নদী টুক নিয়ে গেল ইট এটাকে টু দ্য বিগ রিভার অর্থাৎ একটা বড় নদীতে, কেমন, অর্থাৎ তাহলে কি আমরা এখানে কি দেখলাম যে একটা নুড়ি পাথর হচ্ছে প্রথমে একটা পাথরের টুকরো ছিল, সেই টুকরোটা কীরকম দেখতে ছিল না কর্নার্সযুক্ত, খসখসে রাব এজেসযুক্ত, তাই তো, এবং সেটা কিভাবে গোলাকার হচ্ছে, তার গোলাকার হওয়ার জন্য প্রথমে সেটা কোনো একটা মাউন্টেন সাইডে পড়েছিল অর্থাৎ পর্বতের পাশে পড়েছিল, তারপর বৃষ্টি এসে তাকে ধুইয়ে নিয়ে গিয়ে তাকে কোথায় ফেলছে, একটা ছোট্ট লিটল ভ্যালিতে অর্থাৎ একটা ছোট্ট উপত্যকায়, সেখানে ফেলার পর সেই উপত্যকায় পড়ে থাকতে থাকতে সেই নুড়ি পাথরটা কী পেলো না একটা ঝর্ণা বা মানে মাউন্টেন স্ট্রিম মানে পর্বতের যে ছোট নদী বা ছোট ঝর্ণাকে বোঝানো হয়ে থাকে, তাহলে ঝর্ণা পেলো এবং সেই ঝর্ণার জলটাকে পুষ্ট অর্থাৎ ধাক্কা দিতে দিতে যত ধাক্কা দিতে থাকলো, টিল মানে যতক্ষণ না সেটা পৌঁছালো রিচড এ লিটল রিভার অর্থাৎ একটি ছোট্ট নদীতে পৌঁছানোর পর আবার কি ঘটলো না ছোট্ট নদীটা তাকে কোথায় নিয়ে গেল, এই যে টুক মানে বহন করে নিয়ে গেল ইট টু দ্য বিগ রিভার অর্থাৎ বড় নদীতে, অ্যান্ড এবং অল দ্য হোয়াইল ইট রোল্ড এটা মানে রোল্ড মানে কি গোল গোল করে ঘোরা, ঠিক আছে, ঘুরতে থাকলো অ্যাট দ্য বটম অফ দ্য রিভার অর্থাৎ পৌঁছালো কোথায়, ঘুরতে ঘুরতে কোথায় পৌঁছালো, বটম মানে তলদেশ অফ দ্য রিভার নদীর তলদেশে গিয়ে পৌঁছালো, অ্যান্ড এবং ইটস এজেস এর দাগগুলো ওয়ার যে খসখসে দাগগুলো ছিল, ওয়ার অন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস অর্থাৎ অন অ্যাওয়ে মানে ঘষা খেয়ে কী হয়ে গেল, অ্যান্ড ইটস রাফ সারফেস এটার খসখসে সারফেস মানে উপরিতল মেড তৈরি করলো, স্মুথ অ্যান্ড শাইনি তৈরি করলো বা তৈরি হয়ে গেল কি না স্মুথ অর্থাৎ মসৃণ অ্যান্ড শাইনি এবং চকচকে, তাহলে কি না এটা গোল গোল করে ঘুরে নদীর তলদেশে যখন পৌঁছালো তখন এটার এজেস এবং যে রাফ সারফেস অর্থাৎ উপরিতল খসখসে যে উপরিতলটা ছিল সেগুলো কি হলো না মসৃণ এবং শাইনি হলো, এজেস মানে কি দাগযুক্ত, ঠিক আছে, দাগযুক্ত পাথরটা এবং খসখসে পাথরটা কি হয়ে গেল স্মুথ মসৃণ অ্যান্ড শাইনি চকচকে বা উজ্জ্বল, সুতরাং ইট বিকেম এজেস সুতরাং ইট বিকেম দ্য পিপল দ্যাট ইউ সি, সুতরাং
দ্যাট ইউ সি, যে নুড়ি পাথরটা তুমি দেখছো, তাহলে কি সো ইট বিকেম, এটা হয়ে ইট বিকেম, এটাই সেই নুড়ি পাথরটা যেটা তুমি দেখছো এখানে বলতে চাইছে। সুতরাং এই যে নুড়ি পাথরটা যে এত মসৃণ এবং উজ্জ্বল এবং চকচকে যে হলো, তার পিছনে একটা গল্প রয়েছে। সেই গল্পটা আমাদেরকে পড়তে গেলে তাহলে আমাদেরকে প্রকৃতির অ্যালফাবেট জানতে হচ্ছে। অ্যালফাবেট জানার পর আমরা জানতে পারছি যে নুড়ি পাথরটাও আগে একটা কী ছিল না, পাথরের টুকরো ছিল। সেই পাথরের টুকরোটা কেমন ছিল না, কর্নার্স যুক্ত, রাফ এজেস যুক্ত। হ্যাঁ, তাহলে সেই রাফ এজেস থেকে কিভাবে সেটা মসৃণ হলো, আমরা সেই জার্নিটাই পড়লাম। কেমন পিপলের যে জার্নিটা আমরা সেটাই এখানে পড়লাম। এবার কি বলছে, সামহাউ, যাই হোক, দ্য রিভার, নদী, লেফট ইট বিহাইন্ড, অর্থাৎ লেফট মানে কি ফেলে গেছে, ইট বিহাইন্ড পিছনে, নদীটা পিছনে একে ছেড়ে রেখে চলে গেছে। অ্যান্ড এবং ইউ ফাউন্ড ইট, তুমি খুঁজে পেয়েছো এটাকে। ইফ, যদি, দ্য রিভার, নদীটি, হ্যাড ক্যারেট, একে বহন করে নিয়ে যেত, ইট, এটাকে, অন, কি বলছে, ইফ দ্য রিভার হ্যাড ক্যারেট ইট অন, অর্থাৎ যদি নদীটি একে বহন করে নিয়ে যেত, ইট উড হ্যাভ বিকেম, এটা হয়ে যেত, স্মলার অ্যান্ড স্মলার, মানে ক্ষুদ্র থেকে আরও ক্ষুদ্রতর, টিল অ্যাট লাস্ট, টিল মানে শেষ পর্যন্ত, টিল যতক্ষণ না, অ্যাট লাস্ট শেষ পর্যন্ত, ইট, এটা বিকেম, হয়ে উঠছে, এ গ্রেইন অফ স্যান্ড, অর্থাৎ একটা ছোট্ট বালুকণা, স্যান্ড মানে বালুকণা, অ্যান্ড এবং জয়েন্ট মানে যোগদান করতো, ইটস ব্রাদার্স, ব্রাদার্স মানে ভাইদের সাথে। এখানে ব্রাদার্স বলতে কি প্রকৃতই ভাইকে বোঝাচ্ছেন না, এখানে বালুকণাকে, মানে বালুকণার ভাই বলতে বালুকণা, ঠিক আছে, অর্থাৎ সমুদ্রের বিচে যে সমস্ত বালুকণা থাকে তাদের সাথে যোগদান করতো, মানে মিশে যেত। অ্যাট দ্য সিসাইড, এবং সমুদ্রের ধারে, সিসাইড মানে হলো সমুদ্রের পাশে, টু মেক, তৈরি করতো, এ বিউটিফুল বিচ, একটা সুন্দর বিচ মানে সৈকত, হোয়ার, যেখানে, লিটিল চিলড্রেন, লিটিল চিলড্রেন মানে কি ছোট্ট বাচ্চারা, ক্যান প্লে মানে পারতো খেলতে, অ্যান্ড মেক এবং তৈরি করতো, ক্যাস্টেলস, ক্যাস্টেলস মানে হচ্ছে ফোর্স মানে দুর্গ, আউট অফ দ্য স্যান্ড, অর্থাৎ বালি দিয়ে, ঠিক আছে, বালি দিয়ে কি তৈরি করতো তারা, ক্যাস্টেলস মানে দুর্গ তৈরি করতো। ইফ এ লিটল পিপল ক্যান টেল ইউ সো মাচ, তাহলে যদি, ইফ আ লিটল পিপল, যদি একটা ছোট্ট নুড়ি পাথর, ক্যান টেল ইউ বলতে পারে তোমাকে, সো মাচ এত কিছু, তাহলে নুড়ি পাথরটা আমাদের কত কিছু শিক্ষা দিল, তাই না। হাউ মাচ মোর কুড উই লার্ন, তার মানে হাউ মাচ আরও কত কিছু, উই লার্ন শিখতে পারবো, ফ্রম অল দ্য রক্স মানে সমস্ত পাথর থেকে, অ্যান্ড মাউন্টেন্স পর্বত থেকে, অ্যান্ড দ্য মেনি আদার্স থিংস এবং অন্যান্য আরও জিনিস থেকে, উই সি অ্যারাউন্ড আস, যেগুলো আমাদেরকে ঘিরে আছে আমরা দেখতে পাই অ্যারাউন্ড আস, অর্থাৎ আমাদের চারিদিকে যেগুলো আমাদের ঘিরে আছে, আস মানে আমাদের, অ্যারাউন্ড মানে ঘিরে থাকা, চতুর্দিকে ঘিরে থাকা, উই সি আমরা দেখতে পাই। বুঝতে পেরেছো তো? যাই হোক, তোমরা ভালো করে পড়বে, যে বুঝতে পারবে না বারবার একটু দেখবে ভিডিওটা, হ্যাঁ, যেখানটা সমস্যা হবে প্রতিটা শব্দের মানে জেনে পড়াশোনা করবে, কেমন?